শীতকাল আসলে ঠান্ডা জ্বর যেন পিছুই ছাড়ে না। আর ঠান্ডা থেকে একসময় জন্ম নেয় ড্রাই কফের। অনেকেরই শুকনো কাশি দীর্ঘস্থায়ী হয় এবং তীব্র যন্ত্রণা দেয়। ঔষধের তুলনায় ঘরোয়া টোটকায় এই কাশি সহজেই সারে। এক শুকনো কাশি রাতের ঘুম নষ্ট করার জন্যই যথেষ্ট। ঘরোয়া অনেক উপাদান আছে যা নিয়মিত ব্যবহারে শুকনো কাশির পরিমাণ কমে, তবে এতে একটু সময় লাগলেও চিন্তার করার কিছুই নেই। শুকনো কাশির ঘরোয়া চিকিৎসা চলুন জেনে নেওয়া যাক। মধু। কাশি সারাতে প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে মধু। মধু গলা ব্যথা, কাশির সমস্যা অনেক কার্যকারী। ব্যাকটেরিয়া ও ভাইরাসের কারণে যে ইনফেকশন হয় তার বিরুদ্ধে লড়াই করতে পারে মধু। শিশু থেকে বয়স্ক সবার জন্য উপযোগী মধু। মধু সেলিভারি গ্ল্যান্ডকে ট্রিগার করে, আর সেলিভারি গ্ল্যান্ড আরও সেলিভিয়া উৎপাদন করে যা শ্বাসনালীকে লুব্রিকেট করতে পারে। এর ফলে কফের পরিমাণ কমে। নিয়ম। শুকনো কফ থেকে মুক্তির জন্য প্রতিদিন 2 থেকে 3 বার 1 টেবিল চামচ মধু খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এছাড়া গরম পানি বা হার্বাল চায়ের সাথে মিশিয়েও মধু খেতে পারেন। হলুদ। ড্রাই কফ সারানোর আরেকটি প্রাকৃতিক উপাদান হলো হলুদ, যাতে কার্কিউমিন থাকে। হলুদে অ্যান্টি ইনফ্লেমেটরি, অ্যান্টিভাইরাল ও অ্যান্টিব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য রয়েছে, যা ড্রাই কফকে চিকিৎসায় অনেক কার্যকর। প্রাচীনকাল থেকে বাতের ব্যথা সহ অনেক রোগের চিকিৎসা দিয়ে আসছে হলুদ। নিয়ম। গরম দুধে 1 চা চামচ হলুদ মিশিয়ে নিন এবং সেই হলুদ দুধ ঘুমাতে যাওয়ার আগে পান করুন। এতে করে গলায় খুশখুশে ভাব দূর হবে এবং ড্রাই কফও থাকবে না। আদা। আদার অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টি ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আদা হলো ড্রাই কফের অন্যতম প্রধান চিকিৎসা। আদা মিউকাসকে পাতলা করে স্লেমা বের করে দেয়। নিয়ম। আদা গুঁড়া করে 1/2 কাপ গরম পানির সাথে মিশিয়ে নিন। এছাড়া আদার রস করে সাথে মধু মিশিয়ে খেতে পারেন বা চায়ের সাথে আদা দিয়ে খেতে পারেন। খুব বেশি আদা খেলে পেটে সমস্যা হতে পারে। ভাপ নেওয়া। ড্রাই কফের অন্যতম চিকিৎসা হলো গরম পানির ভাপ নেওয়া। গরম পানির সাথে আপনি প্রয়োজনে এসেনশিয়াল অয়েল মিশিয়ে নিতে পারেন। গরম পানির ভাপ নাক পরিষ্কার রাখে, গলা ব্যথা কমায় এবং কফের পরিমাণও অনেকাংশে কমিয়ে ফেলে। নিয়ম। ভাপ নেওয়ার জন্য একটি বড় পাত্রে গরম পানি নিন, তার সাথে এসেনশিয়াল অয়েল বা ইউক্যালিপটাস অয়েল বা রোজমেরি অয়েল মিশিয়ে নিন। গরম পানির ভাপ নেওয়ার আগে মাথা তোয়ালে দিয়ে কভার করে নিন। তবে ভাপ নেওয়ার সময় যদি মনে হয় গরমে ত্বক পুড়ে যাচ্ছে, তবে ভাপ নেওয়া বন্ধ করে দিন। গরম পানি দিয়ে গার্গল। ড্রাই কফের সমস্যা আসলে চিকিৎসকরা সবসময় গরম পানি দিয়ে গার্গলের কথা বলেন। এটি স্লেমা বা কফ বের করে দিতে সাহায্য করে। এতে করে কমে যায় শুকনো কফ। নিয়ম। 1 গ্লাস কুসুম গরম পানি নিয়ে এর মধ্যে 1/2 টেবিল চামচ লবণ নিন। গলার ভিতরের কয়েক সেকেন্ড রাখুন। এতে করে গরম পানির ভাপ গলার ভিতরে লাগবে। দিনে কয়েকবার গরম পানি দিয়ে গার্গল করতে পারেন, তবে বাচ্চাদের ক্ষেত্রে গরম পানির গার্গলের ক্ষেত্রে সতর্কতা থাকতে হবে, কারণ বাচ্চারা লবণ পানি গিলে ফেললে সমস্যা হতে পারে। ভেষজ চা। বিভিন্ন ভেষজ দিয়ে তৈরি চা গলা ব্যথার সমস্যা কমায়, সেই সাথে সব কফ বের করে দেয়। এর ফলে কমে শুকনো কাশি। এছাড়া ভেষজ চাতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা হজম ভালো রাখে। প্রতিদিন 1 কাপ ভেষজ চা খাওয়াই যথেষ্ট। প্রতিদিন 1 কাপ ভেষজ চা খাওয়ার চেষ্টা করুন। স্বাদের জন্য মধু বা লেবু মিশিয়ে নিতে পারেন। শুকনো কাশি কমাতে এ খাবারগুলো খাওয়ার পাশাপাশি কিছু বিষয় এড়িয়ে চলুন। 1. যাদের ঠান্ডা কাশির সমস্যা রয়েছে এমন মানুষদের কাছে যাওয়া এড়িয়ে চলুন। 2. দূষিত বাতাস থেকে দূরে থাকুন। বাড়িতে ইনডোর প্লান্ট রাখার চেষ্টা করুন। 3. ধূমপান করা বাদ দিন, কারণ ধূমপান ফুসফুসের জন্য ক্ষতিকর এবং ধূমপান ড্রাই কফ বাড়িয়ে দেয়। 4. আপনার যদি অ্যাসিডিটির সমস্যা থাকে তবে অতিরিক্ত ঝালযুক্ত খাবার ও চকলেট এড়িয়ে চলুন। 5. প্রতিদিন কমপক্ষে 7-8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন, কারণ না ঘুমিয়ে দুশ্চিন্তা করলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আর এতে করে শুকনো কফের সমস্যা সারাতে অনেক সময় লাগতে পারে। যারা উদয়ন টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। এতে করে আমাদের প্রতিটি নতুন ভিডিও দেখতে পাবেন আপলোডের সাথে সাথেই।